সুপ্রিয় ভিউয়ার, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। শুরুতেই বলে রাখা ভালো যে মেট্রো রেলের সাথে বাংলাদেশ রেলওয়ের সাথে এর কোনো যোগাযোগ নেই। এটি একটি সম্পূর্ণ নতুন একটি প্রতিষ্ঠান, ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এর আওতাভুক্ত একটি প্রকল্প, যার প্রকৌশলী থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত সবাই নতুনভাবে নিয়োগপ্রাপ্ত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আজ দেখাবো ঢাকা মেট্রো রেল কাজের আপডেট, একদম মিরপুর 10 নম্বর থেকে কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁ রেলওয়ে স্টেশন, বিজয় সরণি রেলওয়ে স্টেশন, কাজীপাড়া রেলওয়ে স্টেশন, শেওড়াপাড়া রেলওয়ে স্টেশন, এই সমস্ত দিয়ে একদম আমরা বিজয় সরণি পর্যন্ত, অর্থাৎ সংসদ ভবনের আগ পর্যন্ত, জিয়ার মাজারের সামনাসামনি যেটা আর কি, সে পর্যন্ত আপনাদের সাথে দেখাতে নিয়ে যাব। আপনি কিন্তু শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, যারা জানে, যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য, তারা সবসময় জানে আমরা সবসময় বস্তুনিষ্ঠ এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আমরা আপলোড করি। তাই পরিপ্রেক্ষিতে আমরা আজ মেট্রো রেলের কাজ আপডেট দেখাবো। আমরা কিন্তু এখন একটা মেট্রো রেল স্টেশন পার হচ্ছি, এইটা মেট্রো রেল স্টেশন কাজীপাড়া। তো সুপ্রিয় ভিউয়ার, আপনি সাথে থাকবেন, কোথাও যাবেন না। আমি গুরুত্বপূর্ণ যত তথ্য কালেকশন করেছি সেগুলো আমি আস্তে আস্তে সব বলছি। ঢাকা মেট্রো রেলের উদ্বোধনের পর থেকে এটি 5 বছর জাপানিজ ও দেশীয় প্রকৌশলীদের যৌথ মনিটরিংয়ে থাকবে। যদি পাওয়ার সাপ্লাইয়ের কথা বলি, ঢাকা মেট্রো রেলের ডিরেক্ট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা সাধারণত গণভবন বা বঙ্গভবন অথবা সেনা সদরে থাকে। গুরুত্বপূর্ণ স্থাপনা বিধায় এর ব্যাকআপ পাওয়ার সাপ্লাইয়ের জন্য নিজস্ব পাওয়ার সাপ্লাই থাকবে। আসলে ব্যাপক বিশাল ব্যাপার, তাই না? সুপ্রিয় ভাইয়ের সাথে থাকুন, আরও অনেক গুরুত্বপূর্ণ সব তথ্য আছে। ট্রেনের ইলেকট্রিফিকেশন এবং ঝুঁকি। আমাদের দেশে একটি সাধারণ দৃশ্য হলো ট্রেনের ছাদে বসে বাড়ি যাওয়া। বিশেষ করে ঈদের সময় এই দৃশ্য ব্যাপকভাবেই দেখা যায়। কিন্তু মেট্রো রেলে ছাদের উপর বসা যাবে না, এটা জীবনের জন্য মারাত্মক ঝুঁকি হবে। কারণ এই ট্রেনের বিদ্যুতায়ন 11 কিলো ভোল্টেজের মাধ্যমে সম্পূর্ণ হবে। তাই বুঝতেই পারছেন, এত বেশি ভোল্টেজের শক খেলে তন্দুরি চিকেনের মতো ঝলসাতে বেশি সময় লাগবে না। অতএব মেট্রো রেলের ছাদে কোনোভাবে উঠা যাচ্ছে না, এ ব্যাপারে নিশ্চিত। সাবধান সুপ্রিয় ভিউয়ার, এগুলো না জানলে মেট্রো রেলে চলাচল করাই মুশকিল হবে। সুপ্রিয় ভিউয়ার, আপনি এর মধ্যে দেখছেন একটা ফুট ওভার ব্রিজ। কিছু ফুট ওভার ব্রিজটা কিন্তু এখনও বিদ্যমান আছে, যেগুলো চলছে মেট্রো রেলের নিচ দিয়ে, যার ফলে ফুট ওভার ব্রিজগুলো কিন্তু আসলে সরিয়ে নেওয়া হয়নি, ভেঙে ফেলা হয়নি। যা হোক, এমনই একটি ফুট ওভার ব্রিজ দেখলেন। এভাবে আস্তে আস্তে আমি তো আগেই বলেছি, আমাদের ভিডিওগুলো সাধারণত যদি আমরা বলি এখান থেকে সেখান পর্যন্ত আপডেট, তার মানে আপনি ধরেই নিতে পারবেন এর মধ্যে কোনো স্থান বাদ যাবে না। মেট্রো রেল স্টেশন শেওড়াপাড়া, এভাবে আপনি সবগুলোই দেখবেন, আমার কোনো জায়গায় একটুও বাদ নেই। প্রত্যেক জায়গা, প্রতিটা পয়েন্টে ভিডিও ধরা আছে। আপনি নিশ্চিত দেখলে এইটুকুর আপডেট নিয়ে আপনার আর কোনো ভিডিও খোঁজা লাগবে না, সম্পূর্ণটাই এর মধ্যে আছে। সুপ্রিয় ভিউয়ার, ট্রেনের আসনগুলো শক্ত প্লাস্টিকের, যেগুলো হেভি টেম্পার্ড প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে, এবং এটি তৈরি করেছে ট্রেনের আসনগুলো শক্ত প্লাস্টিকের তৈরি, যেগুলো হেভি টেম্পার্ড প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে। তাই সিট ভাঙা, কাটা, ভাঙচুরের কোনো প্রশ্নই আসে না। আর ট্রেনের গ্লাস প্রোটেকশনের কথা বলতে গেলে, আমাদের দেশে প্রায় দেখা যায় কিছু দুষ্টু ছেলে ট্রেনের জানালায় ঢিল মেরে যাত্রীদের আহত করছে। এই ট্রেনের সকল গ্লাস বুলেট প্রুফ, চিন্তা করা যায়। ইট মারেন কিংবা হাতুড়ি দিয়ে পিটালেও গ্লাস ভাঙবে না। মেট্রো রেল ট্রেনের গ্লাসগুলো সব বুলেট প্রুফ, বিশাল ব্যাপার। সুপ্রিয় ভিউয়ার, সাথে থাকবেন, আরও সব গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমি আজকে বলবো। কোনো প্রকার হকার বা ভাসমান বিক্রেতাকে ট্রেনে উঠতে দেওয়া হবে না, কারণ নির্দিষ্ট সময় থেকে বেশি থাকলে স্বয়ংক্রিয়ভাবে ভাড়া বেশি গুনতে হবে। অতএব হকারের ঝুট ঝামেলা যে সমস্ত বাসে যেভাবে দেখছেন, আমাদের ট্রেনগুলোতে যেভাবে দেখছেন, আসলে কিন্তু এই মেট্রো রেলে এরকম হকারের
বিড়ম্বনা হকারের উপদ্রব কিন্তু আসলে থাকবে না, যা বোঝা যাচ্ছে। প্রতি বগিতে ছাদের সাথে ক্যামেরা ফিট করা আছে, প্রতি মুহূর্তে যাত্রীদের গতিবিধি মনিটরিং করা হবে, অতএব সাবধান। সুপ্রিয়, এটা কিন্তু একটা ডিজিটালাইজ মডার্নাইজ একটা দেশের একটা মেট্রো রেল, যেখানে প্রতি বগিতে সিসি ক্যামেরা থাকবে। আপনি সবসময় সিসি ক্যামেরার আওতাধীন থাকবেন, আপনাকে সবসময় মনিটরিং করা হবে। সুপ্রিয় ভিউয়ার, আরও গুরুত্বপূর্ণ সব তথ্য আছে, আপনি কিন্তু সাথেই থাকবেন, কোথাও যাবেন না। আমি কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি। 2012 সালের 18 ডিসেম্বর বাংলাদেশ সরকারের অন্যতম অগ্রাধিকার ঢাকা মাস র্যাপিড ট্রানজিট ডেভেলপমেন্ট প্রজেক্ট তথা মেট্রো রেল প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে একনেক অনুমোদন লাভ করে। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য MRT 6 নামক 20.10 কিলোমিটার দীর্ঘ পথকে নির্ধারণ করা হয়। এ প্রকল্পের মোট ব্যয় ধরা হয় 21,985 কোটি 59 লাখ টাকা। এর মধ্যে প্রকল্প সহায়তা হিসেবে জায়গা দেবে 16,594 কোটি 48 লাখ টাকা। প্রকল্প পরিকল্পনা অনুযায়ী উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চালু হলে দুদিক থেকে ঘন্টায় 60,000 যাত্রী পরিবহন করা সম্ভব হবে। MRT 6 এর চূড়ান্ত রুট অ্যালাইনমেন্ট হলো উত্তরা তৃতীয় ধাপ, পল্লবী রোকেয়া সরণি, পশ্চিম পাশ দিয়ে চন্দ্রিমা উদ্যান, সংসদ ভবন, খামারবাড়ি হয়ে ফার্মগেট, সোনারগাঁ, হোটেল শাহবাগ, TSC দোয়েল চত্বর, তক্ষণা রোড থেকে বাংলাদেশ ব্যাংক পর্যন্ত। এই রুটের 16টি স্টেশন হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁ, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। ট্রেন চালানোর জন্য ঘন্টায় দরকার হবে 13.47 মেগাওয়াট বিদ্যুৎ, যা নেওয়া হবে জাতীয় গ্রিড থেকে। এর জন্য উত্তরা, পল্লবী, তালতলা, সোনারগাঁও ও বাংলা একাডেমি এলাকায়, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে বাংলা একাডেমি এলাকায় 5টি বিদ্যুৎ উপকেন্দ্র থাকবে। কিন্তু আসলে সুপ্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন এখন কিন্তু আমি একদম আগারগাঁ আসছি। এই আগারগাঁয়ে এরকম বড় বড় সব স্প্যানগুলো দেখতে কিন্তু খুব নান্দনিক এবং অসাধারণ লাগে। আসলে এখনও কোনো কাজ বোধহয় সম্ভবত বাকি আছে, আমি অনেক দিন ধরে দেখছি এই এলাকার। এবং এই নিচের রাস্তা কিন্তু খুব দারুণ মসৃণভাবে একদম বিটুমিন কার্পেটিং করা হয়ে গেছে, খুব সমতল রাস্তা, নিচ দিয়ে রাস্তার কাজ শেষ, কিন্তু উপরটা এরকমভাবে মেট্রো রেলের কাজ দেখছেন। এই যে উপরটাতে 3টা সারি এবং স্প্যানগুলো, পিলারগুলো, যে রাফটার বিমগুলো কিন্তু ব্যাপকভাবে এখানে বসানো হয়েছে। এটা কিন্তু একদম আগারগাঁ, অর্থাৎ বাংলাদেশ বেতার যে মোড়টা ছেড়ে IDB ছেড়ে আগারগাঁতেই এরকম অবস্থা। এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আসলে সর্বশেষ পর্যন্ত আমরা দেখব এখানে কীভাবে কোন অবস্থায় কী হয়। সুপ্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন ঢাকা মেট্রো রেল কাজের আপডেট। একদম মিরপুর 10 থেকে কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁ হয়ে তালতলা হয়ে একদম বিজয় সরণি পর্যন্ত আমরা কিন্তু আগারগাঁ অতিক্রম করছি। আমরা এখন মোটামুটি শেরবাংলানগরের মধ্যে আছি, অর্থাৎ হাতের বাম পাশে, হাতের ডান পাশে জিয়া উদ্যান, এসব মিলিয়ে কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি একদম বিজয় সরণি পর্যন্ত। আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। আসলে আপনারা সাথে থাকবেন, কিন্তু এরকম আপডেট পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সুপ্রিয় ভিউয়ার, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে লিখে যাবেন, কারণ আপনার কমেন্টস কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনি কমেন্টস করলে কমেন্টসের আমরা উত্তর দিই এবং আপনার কমেন্টস মতো আমরা সংশোধন হওয়ার চেষ্টা করি। যদি আপনার নতুন কোনো স্থানের, নতুন কোনো উল্লেখযোগ্য কোনো কিছুর ভিডিও আপডেট চান, আপনি আপনার মনের কথা আপনি আপনার কমেন্টসে লিখে দিতে পারেন। সুপ্রিয় ভিউয়ার, এই ভিডিওটি কেমন লাগলো লিখে যাবেন, সাথে একটি কমেন্টস করবেন, আর যদি মন চায় ভিডিওতে একটা লাইক দিবেন। আমি কিন্তু অনেক পরিশ্রম করে এই ভিডিওটি আপলোড করেছি এবং এটাও কিন্তু একটা অনুরোধের ভিডিও ছিল। আমি সাধারণত কমেন্টস দেখি এবং কে কোন জায়গা থেকে কী লিখছে তার পরিপ্রেক্ষিতেই আমি সেভাবে ভিডিও তৈরি করি। আমি কিন্তু আসলে এখন একদম বিজয় সরণি চলে আসছে এবং বিজয় সরণির সেই মেট্রো রেলের স্টেশন আমি কিন্তু আসলে নিচ দিয়ে পার হচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, নিচ দিয়ে পার হয়ে সামনে কিন্তু বিজয় সরণি। আমি মূলত বিজয় সরণি পর্যন্তই আপনাদেরকে সাথে নিয়ে যাব। আর পরবর্তী ভিডিওর জন্য আপনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে অটোমেটিক আপনি নোটিফিকেশন পাবেন। সুপ্রিয় ভিউয়ার, আমরা কিন্তু একদম বিজয় সরণিতে, হাতের বাম পাশে সেই বিজয় সরণির যে স্মৃতিস্তম্ভ, যেটা একটা অ্যারোপ্লেনের যে একটা ভাস্কর্য এখানে আছে, সেটা হাতের বাম পাশে দেখছেন। এই যে
সংসদ ভবনের পিছন দিয়ে রোডটি এসে এটা কিন্তু আসলে বিজয় সরণি অতিক্রম করে সামনে চলে গেল ফার্মগেট হয়ে। তো আমি কিন্তু সেখানে এখন অবস্থান করছি। সুপ্রিয় ভিউয়ার, আমি আর বেশি সময় নিব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজ এ পর্যন্ত।